ভালো লাগছে আজকে এই ইভিনিং এ প্রেজেন্ট থাকতে পেরে। সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমার ছোট নাতি ছেলের দিকে ছোট নাতি ঋষভের জন্মদিন, এইখানে থাকতে পেরে আমাকে ভাগ্যবানই বলতে হবে, ভাগ্যবান বলতে হবে ভেরি, কারণ এই ওকেশনে এখানে থাকতে পারবো সেটা আমি ভাবিনি আর কি। আমরা অন্য জায়গায় ছিলাম, যাই হোক আমি চাবো যে ওরা দুই ভাইয়ের মধ্যে তো পার্থক্যটা খুব কম, গ্যাপ কম আছে দুই ভাইয়ের মধ্যে, দুই ভাই যাতে বন্ধুর মতো বেড়ে উঠে, বন্ধুর মতো থাকে সেইটাই কামনা, মা বাবার সঙ্গে ভালোভাবে থাকে, মা বাবা দেখে নিজের আত্মীয় স্বজন দাদু দিদা ঠাকুমা দাদা সবাইকে দেখাশোনা করে একটা ভালো সমাজের মধ্যে বাস করে সুস্থ সবল দেহে থাকে, সেটাই কাম্য। আমার এই ইভিনিংয়ে উপরওয়ালার কাছে ঈশ্বরের কাছে এইটাই প্রার্থনা, ভালো থাকো, সুস্থ থাকুক, সুন্দর জীবন গড়ুক, এটাই। A very happy first birthday to you, Rishan. You have been a very good boy so far, and I thank the universe every day for giving me a wonderful son like you. Also because I'm a different mother this time around. When you were born, during my stay in the hospital, ami tomake khub kache ekdom nijer kache raktam, because I always knew that the moment we are home things would be different this time. Your 2.5 years old dada was waiting for you at home, and he welcomed you very warmly, he cuddled you, he always wanted to play with you. স্কুল থেকে এসেই খালি তোমার খোঁজ করে, অ্যান্ড তোমাকে ঘুম পাড়ানো, তোমাকে শোয়ানো, হি থিঙ্কস দ্যাট ইউ আর হিজ বেবি, লাইক হি ইজ আর বেবি, ইউ আর হিজ বেবি, দ্যাটস ফানি অ্যাকচুয়ালি। ইউ নেভার কমপ্লেন রিশান, জাস্ট বাই লুকিং অ্যাট মাই ফেস ইউ বিকম হ্যাপি, সবসময় তোমার চোখে যখনই আমি দেখি ইউ আর সেইং কি মামা কাম হোল্ড মি, মামা আমার সাথে কথা বলো, বাট অ্যাট দ্য সেম টাইম আই সি এ ভেরি ম্যাচিওর কিড ইন ইউ হু অলসো নোজ দ্যাট দাদা অলসো নিডস মামা, ইউ অ্যান্ড ভিভান ইউ বোথ আর মাই ওয়ার্ল্ড, মাই প্রাউড, মাই স্ট্রেংথ। Thank you Rishan for coming into my life, thank you for making me a second time mother, I love you my son, just be happy, and once again a very happy birthday to you. Having a second child, having you, is one of the bestest decisions of my life so far, Rishan. In fact, I recommend all the parents who have one child, they should definitely have a second child. Now, that is sounding really funny, but on a serious note, all the pain, the sleepless nights, the stress, the financial crunch, everything will be worth when you will see both of your kids bonding so well. And arithmetically also, it's like two individuals together bringing or replacing two other individuals in the ecosystem, and it's balanced. I mean, that's what I think. And when I and your father won't be around, you both will be there for each other. I am a single child, and I was very clear about it from the beginning. If ever I decide to be a mother, I will have two kids. Vivan and you. You both make the best sibling jodi. It's so much fun to watch both of you fighting over the same toy or getting mad at me if I scold any one of you. Vivan always defend you. And if I scold Vivan, you start crying. This is exactly what I wanted. The love and the bonding between both of you should remain this way forever. You are the silent type, less demanding.
সব সময় হাসি মুখ, একটুতেই খুশি, অ্যান্ড এভরি ওয়ান সেজ ইউ লুক মোর লাইক মি, অ্যান্ড নেচার ওয়াইজ অলসো ইউ হ্যাভ টেকন ওভার মি, অ্যাট লিস্ট এখনও অবধি যা মনে হচ্ছে। ইউ ডোন্ট ক্রিয়েট মাচ ট্রাবল ফর মি বিকজ ইউ নো দ্যাট মাম্মা হ্যাজ টু লুক আফটার দাদা অলসো। ডু হোয়াট এভার ইউর হার্ট সেজ, উই উইল অলওয়েজ সাপোর্ট ইউ। The only thing, or you can say the only expectation that I will have from you in future is be good, be polite, practice empathy, and never forget your roots. You and Vivan, you both will be my reflection to the world. And I want everyone to look at you and Vivan with the same gratitude that I have earned in my life. Be good. Be gentle. If you see anything wrong, raise your voice. Give your support to people when they need it, and you will win everyone's heart. A very happy first birthday to you, my son. I love you, my baby. এটা তো আজকে খুবই আনন্দের দিন, কেননা আমাদের যা বয়স এখন প্রায় নিয়ার অ্যাবাউট 70 হতে চলল, এই বয়সে আমি যতটুকু পেরেছি নিজেকে সুস্থ রেখে আমি এবং মিসেস দুজনে যে এই নাতির জন্মদিনে যে আমরা আসতে পেরেছি, এটাই হচ্ছে সবথেকে বড় আমাদের একটা অ্যাচিভমেন্ট। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে যে এ তো সেকেন্ড আমার দুই নাতি, এবং দুই নাতির গ্যাপটা খুব বেশি একটা ইয়ে না। এখন আগামী দিনে দুই ভাই কীভাবে নিজেকে তৈরি করবে, কীভাবে করবে, এটা তো টোটালি হচ্ছে এনভায়রনমেন্ট, তারপরে সমাজ ব্যবস্থা, তার উপর ডিপেন্ড করে। এখন মা বাবা, প্যারেন্টস, দাদু দিদা এরা যতই চেষ্টা করুক, কিন্তু আমাদের সময়কার আর এখনকার মধ্যে একটা জেনারেশন গ্যাপটা প্রচুর। সেই গ্যাপের মধ্যে সেই এনভায়রনমেন্টে থেকে নিজেরা কীভাবে অ্যাস্টাবলিশ করবে ফিউচারে, এটা আমাদের একটা চিন্তার বিষয়। কেন আমাদের কাছে এটাই একটা কোশ্চেন। আমাদের কাছে আমরা এখন আমাদের রিলেটিভস হোক কিংবা টোটাল সমাজ হোক, সবার কাছেই আমাদের এখন প্রত্যেকেরই আমাদের যা বয়স হয়েছে আমাদের একটাই মানে একটা জিজ্ঞাসা যে এদের ফিউচারটা আমরা কীরকম দেখতে পাব। হয়তো আমরা থাকবো না, কিন্তু আমরা সবসময় ওদের আশীর্বাদ, আর আমরা সবসময় চাইব যে ওদের আশীর্বাদ করছি দুই নাতিকে, যে যারা ওরা ফিউচারে একটুখানি ভালো মতো এস্টাবলিশ হতে পারে। এইটাই সব দাদু ঠাকুমা দিদিমা এদের এই একটা প্রত্যাশা থেকেই যায়, এবং সেইটা নিয়েই আমরা বেঁচে আছি। আর যতদিন থাকবো ততদিন দেখব, সেটাই একটা আনন্দ। আর এই বয়সে মরার আগে, কমসে কম পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে কমসে কম দুই নাতির মুখ দেখে যেতে পারছি, এটাই সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট।
হ্যাপি বার্থডে রিশা, তোমার আজকে জন্মদিন, তুমি আমরা আশীর্বাদ করি তুমি ভালো থাকো, দাদাকে নিয়ে ভালো খুশি থাকো, মাম্মা বাবায়ের সাথ দেবে, পড়াশোনা করবে ভালো করে, এটাই চাই। তোমরা দুই ভাই মা বাবার হাতিয়ার হয়ে দাঁড়া, ঠিক আছে? হ্যাঁ, এখন এটা আমাদের কথা মনে রেখো, দাদু দিদা আশীর্বাদ করলো, ভালো থাকো, ঠিক আছে? হ্যাপি বার্থডে ঈশান, সুস্থ থেকো, ভালো থেকো, বড় হয়ে ভালোভাবে পড়াশোনা করে মা বাবাকে দেখো। আমার খুব ভালো লাগছে তোমাকে পেয়ে, তোমাদের দুজনকে, বিবার ঈশান দুজনকে পেয়ে খুবই ভালো লাগছে। হ্যাপি বার্থডে ঈশান, আজকে এক্স্যাক্টলি এক বছর আগে ইউ কেম আওয়ার ইনটু আওয়ার লাইফ অ্যান্ড ইউ আর আওয়ার সেকেন্ড সান অ্যান্ড অ্যাজ প্রেশিয়াস অ্যাজ দ্য ফার্স্ট ওয়ান, এটাই আমি তোমাকে বলতে চাই। অ্যান্ড দ্য সেম মেসেজ আই গিভ টু ইউর এল্ডার ব্রাদার, যে বি আ গুড হিউম্যান বিং, বি আ সিম্পল হিউম্যান বিং, অলওয়েজ স্টে গ্রাউন্ডেড অ্যান্ড কনকার দ্য ওয়ার্ল্ড। হ্যাপি বার্থডে ওয়ান্স অ্যাগেন। Thank you.
would like to wish Rishan a very happy birthday. Today being the first birthday is the first milestone. It's a very pleasant day for me today because the innocent smile of the kids, they kind of, inspire us as parents, right? And I was, kind of thinking that, that it's we all want to be children, like we all want to enjoy this special moment. So I'm wishing him once again a very happy birthday.